প্রিয় উদ্যোক্তা মাছ চাষি ভাই, বর্তমানে এই দেশি চিংড়ির চাহিদা আছে বাজারে মিনিমাম 500 থেকে 600 টাকা কেজি। এটা চাষ করার একটা পলিসি আমার কাছে আছে। আপনাদের বাড়ির আঙ্গিনা যদি পুরাতন পুকুর থাকে, ওটার মধ্যে আপনারা চাষ করবেন, শৈবাল জাতীয় কিছু চাষ করবেন, এবং ওই পুকুরে 5 থেকে 10 বছর কোনো বিষ জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না। কারণ এগুলা ছোট মাছ, এগুলা হালকা পাতলা বিষ সহ্য করতে পারে না। এদের যে ডিমগুলো আনাচে কানাচে থাকে সেখানেও সহ্য করতে পারে না। আজকে হাওর বাউরে এত চিংড়ি মাছ ছিল, এখন নাই। কেন নাই জানেন? ওই যে ধান খেতে যে বাছুর ডিম দেওয়া হয়, বৃষ্টির পানি দয়ে যাওয়ার পর এই মাছটা আসলে কি একটা পিচ্চি মাছের সাথে তুলনা, একটা পিচ্চি বাচ্চার গায়ে যে এনার্জি যা সহ্য করতে পারে না, বড় মানুষ কিন্তু তার চেয়ে 50 গুণ বেশি পারে। ঠিক মাছের বেলাও তাই। একটা বড় মাছ আর একটা চিংড়ি মাছের সাথে তুলনা করলে এই মাছটা কিছুই না। এইটাও একটা ফ্যাক্টর, এভাবে চাষ করা যায়।